হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আপুরা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, ন্যাচার প্লাস সানব্লক। অনেক ভালো একটি প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট, স্কিনের জন্য অনেক বেশি উপকারী। এই যে আপু, এখানে বারকোড আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, নো প্রবলেম। 100% অরিজিনাল প্রোডাক্ট আপু, সরাসরি কোরিয়া থেকে আমদানিকৃত। এই ক্রিমটি সানব্লকের কাজ করে, যা ত্বকের ওপর কোমল একটি ভাব আনে, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করবে, স্কিন টোন সুন্দর এবং মসৃণ করে তুলবে, প্রাকৃতিক টোন আপ ইফেক্ট দেয়, ময়শ্চারাইজড এবং হালকা গড়নের ক্রিম হওয়ায় যে কোনো কালার টোনের সাথে আপনি এটি ব্যবহার করা যায়। বাহ্যিক আলাদা প্রলেপ মনে হবে না, সম্পূর্ণ ফ্রেশ এবং হালকা অনুভূত হবে। অনেক ক্ষেত্রে এটি মেস্তা এবং কালো স্পট রিমুভেও অনেক হেল্প করে। আর সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে তো আপনার ত্বককে অবশ্যই রক্ষা করবে। আপনার ত্বক যদি অতিরিক্ত সানবার্নে জর্জরিত হয়ে থাকে, তাহলে আপনি এটি ব্যবহার করে খুব ভালো একটা সমাধান পাবেন। প্রোডাক্টটি অত্যন্ত স্বল্প মূল্যে অর্থাৎ রিজনেবল প্রাইসে পেতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। অনেক ভালো এবং অনেক ডিমান্ডিং একটি প্রোডাক্ট, নিতে চাইলে এখনই যোগাযোগ করুন আপুরা। ভালো থাকবেন আপুরা, আসসালামু আলাইকুম।